good morning, beautiful people. Hi, this is Imran here, coming after a very long time again on my Pulsar N250, my one of the favorite motorcycle. So I'm currently riding out from Uttara towards my office. Just came to know. Is that an Evo? Evo 10. Yoris. By the way, I'm enjoying the radial tires, you know, very well. This is really fun. Stock tire গুলা থেকে মানে এই টায়ার গুলার এত সুন্দর balance and grip. I can brake, throttle, you know, flicker, I can do anything. This doesn't let just lose the grip. This is the very best thing about it. কি হইলো এটা মানে এগুলোর মানে কি এক এক দিন এক এক দিয়ে বন্ধ করে দেয় খুলে দেয় I'm lucky because I ride motorcycle so I can take any route. Problem nahi. Hello, I'm going right. It's clear. At first ওদিক থেকে বের হইতো তারপর এটাও বন্ধ করছে এটাও বন্ধ করছে মানে Okay, yes, the roads are একজন পার্কে হাঁটতেছে এই অনিম নামটা লিখছে কি ও এন আই ম সো আমি যেটা বলতেছিলাম যে টায়ার আপগ্রেড করে আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি I can feel the radial thing মানে আগে যে একটা নন রেডিয়াল টায়ার ছিল হ্যাঁ মানে ওই কনফিডেন্সটা তো পাওয়াই যেত না ভাই স্টক টায়ার 110 এর উপরে উঠলে গাড়ি এরকম এরকম করতো ওয়াবলিং করতো আর এখন তো 130-40 ইজ নট আ প্রবলেম ট্রাস্ট মি আমি আমার হচ্ছে এড্রেনালিন রাশ খুব পছন্দ যেটা সিটির ভিতরে পাওয়া যায় আমি ওই ফাঁকা রাস্তায় 140-50 চালাবো না আই উড রাদার প্রেফার টু রাইড 140 ইন দ্য সিটি স্ট্রিট ম্যান দ্যাটস আ ডিফারেন্ট লেভেল অফ ফান যদিও দুইটার একটাও সেফ না Hello, Mena. মাদার জাত ডান ইন্ডিকেটর দিয়ে বামে দাঁড়াইতেছে তো ডান দিক দিয়ে আমি তো বেরোয় যেতে পারতাম এনিওয়ে I am actually heading towards the N250 not to pull this motorcycle. That is the route of my office basically. আমার পালসার ডেইলি রাইডের সবথেকে বেস্ট ব্যাপার হচ্ছে আমি দেখেন 5200 rpm এ আই এম ক্রুজিং অন 83.45 স্পিড and it's running very smooth. Loving this motorcycle. And এই স্পিডে এসেও দেখেন আমার IFE দেখাইতেছে ইনস্ট্যান্ট ফুয়েল ইকোনমি 46 দেখা যায় হ্যাঁ 43. Anyway, nothing more to show now. See you after the office. And again, the golden hour of the day. Look at this. Such a beautiful moment before the sunset. This is one favorite time of the day of mine. খুবই সুন্দর. The sun is too loud, but মানে এত গরম নাই আমি কিন্তু সবসময় বলি যে আসলে আমি স্পোর্টস বাইক প্রেফার করি উইন্টার টাইমে নেকেড বাইক প্রেফার করি সামার টাইমে সামার রেইনি এই টাইমগুলোর জন্য নেকেড বাইক বেস্ট বৃষ্টি বাদল কারণ আমার আল্লাহ 30 দিন দৌড়াদৌড়ি থাকে কাজ থাকে
সো এখন পর্যন্ত তো করতেছি। দেখি কি আছে সামনে কপালে। এখন এট দ্য সেম টাইম আমার গুড ডিল নিয়েও ভাবতে হয় যে আসলে কি, কোন টাইমটা ইটস গুড টু লেট দিস গো, আমি যদি এর থেকে বেটার কিছু পাই। এখন ভাই 250 সেগমেন্টে তো আর কিছু নাই। হ্যাঁ, মার্কেটে একা পালসার এসে কি করতেছে আমি নিজেও জানি না। কোনো কম্পিটিশন নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, দিস ইজ আ ভেরি ব্যাড টাইম ফর পালসার টু লঞ্চ। আসলে এটা ওদের একটা জিনিস ভালো যে ওরা মার্কেটে একা বিজনেস করতেছে। তবে পালসারের যে খুব ম্যাসিভ সেল হয়েছে আমার মনে হয় না এটাও, বিকজ রাস্তায় N250 খুবই কম দেখা যায়। দিস 250 মোটরসাইকেল barely been seen on the road. হ্যাঁ, ধরেন 20টা বাইক দেখলে ওর মধ্যে হয়তো 2টা N250 দেখা যায়। পরে যায় দেখি ওই একটা আমার, আর একটা হচ্ছে আমার ফ্রেন্ড নাবিদের। কি ফ্রেশ মাশাল্লাহ, 31 সিরিয়াল, মানে এরকম মেইনটেইন। আই মিস মাই V3 ভাই, আই মিস মাই V3। V3 একটা ব্যাপার আছে ভাই, মানতেই হবে। আমার তো মানে ডেফিনেটলি হোয়াইট বাইকটা R15M ইজ এ ভেরি ফেভারিট বাইক আমার সবগুলো বাইকের মধ্যে। সিভিআর হচ্ছে হার্টের একটা সফট কর্নারে থাকে। হ্যাঁ, N250 ইজ মাই ডেইলি নিডস, এটা হচ্ছে আমার নিড, ডেইলি নিড। দিস ফুলফিলস মাই ডেইলি নিডস। সিভিআর গিভস মি প্লেজার। আর V3টা যেটা ছিল, ও ম্যান, used to give me kick, used to put smile on my face. Whenever I used to do red line, মানে third gear, fourth gear, I used to let the throttle go, and I used to smile and think what a tremendous machine it was. Wow. আমার এতদিনের সব বাইকগুলোর মধ্যে মানে পারফরমেন্স ওয়াইজ সব থেকে এনজয় করছি আমি এই V3টাকে। যদিও দ্যাট ওয়াজ মাই সেকেন্ড R15 V3। এর আগে একটা BS6 ছিল, ওইটাও খুব ভালো ছিল, ওইটার মতো ভালো ছিল। বাট দিস ইন্দোনেশিয়ান V3 ওয়াজ ক্রেজি। যে বাইকটা আমি আসলে একটা বাইক সেল করে দেওয়ার পরে সবসময় রিগ্রেট করছি, সবসময়। এমন কোনো বাইক সেল করি নাই যেটা সেল করে রিগ্রেট না করছি। বাট আসলে ডিমান্ড, ভ্যালিউ সব কিছু চিন্তা করতে গেলে এখন ওই যে মেনে নিতে হয় আর কি, যে মানে I don't wish to have a lot of money, tons of money, but I sometimes feel like যে মানে যদি আসলেই এত ফাইন্যান্স থাকতো আমার কাছে, তাহলে I wouldn't let any of my motorcycle go. সত্যি কথা, I swear I don't want. They are my feeling, they are my emotions. The time I spend for them is a real time, real feelings, emotions. প্রত্যেকটা মোটরসাইকেলকে আমার আশেপাশে যারাই আছে মানে সবাই জানে যে মানে আমি কি পরিমাণে এফোর্ট দেই একটা বাইককে একটা পারফেকশনস দিতে, মানে আমার এন্ড থেকে। আর আমি একটা জিনিস বিলিভ করি, যেটা হচ্ছে বিলিভ না, মানে আমি একটা জিনিস সবসময় করি, যে আমি একটা বাইক, একটা মোটরসাইকেলকে স্টক অবস্থায় এটার পারফেক্ট যে পিক ব্যাপার ওইটা বের করার ট্রাই করি। দিস ইজ হোয়াট আই ডু। এক পিকচার তো বানতা হ্যায়। Nobody disturb, please let me take a picture. সত্যি কথা ভাই, এই N250টা যাওয়ার পরেও আমি জানি যে আই উইল রিগ্রেট। এখন কি করার ভাই, আমার কাছে আসলে ইনফিনিট ফাইন্যান্স তো নাই যে সবগুলা বাইক রাখা দিব।
আসে লাইফে অনেক জরুরত আসে, অনেক সময় অনেক নেসেসিটি আসে। হ্যাঁ, মানে যার কারণে মাঝে মধ্যে কিছু এরকম জিনিসকে ছেড়ে দিতে হয়। হ্যাঁ, অরেলস আমি তো সবসময় চাই এভাবে ধরে রাখতে। These are my feelings, these are my emotions, and I work hard, মানে যেন মানে সামনে যে আমার এই রিগ্রেটস গুলাকে কম করতে পারি আসলে। হ্যাঁ, পিওর বাইকার, পিওর মোটরসাইক্লিস্ট পিলিয়ন, লাইক এভরিবডি ওয়ান্টস টু হ্যাভ সাচ পিলিয়ন। ও ও ওয়াইড অ্যাঙ্গেলটা অফ থাকলে যা লাগতো না, कुछ ज्यादा ही शाइन नहीं मार रहा है तुम आज। আমার ইচ্ছা আছে বাইকটাকে একদিন নাইট রাইডে বের করবো, মানে একদম রাতে খালি রাস্তায় বের হয়ে আপনাদের সবাই একটা এক্সস্ট নোটের পিনিক দিমো, দেখেন আপনারা যদি পিনিক পায় পাগল না হইছেন, অ্যাটলিস্ট দুইজন হইলেও পালসারের ফ্যান বাড়াই দিমো আমি। মানে I just don't always a fan of, top speed. I'm just not always a fan of top speed, but পাওয়ার ডেলিভারি অ্যাবিলিটি থাকতে হবে ভাই, আমি দেই আর না দেই, ঠিক আছে। অনেক দিন পর ক্যামেরা নিয়ে বেরোইছি, মানে মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে। আসলে সবসময় এরকম টাইম করা যায় না। মোল্লা এমন করে কেন? এ পালসার, অতিরিক্ত থ্রটল দিতেছে, আবার ব্রেক ধরতে যায় কাচু পুচু করতেছে মোল্লায়। থ্রটল দিল তাই কি মানে বাইক ভাগতেছে না, সেটা গিয়ার বাড়াই দিল, বাইক আরো ভাগে না। What is this, bro?